ঠিক আছে না? তাহলে আমরা শুরু করি। তোমাদের সাথে অনেকদিন পরে মনে হয় ক্লাসে দেখা হলো আমার। আমাদের আজকের টপিক হচ্ছে ওয়েল্ডিং, দেখতেই পাচ্ছ। ওয়েল্ডিং তো তোমাদের অপরিচিত কিছু না, এবং কি কিন্তু তোমরা বোধহয় শপে ওয়েল্ডিং করতে পারো না বোধহয়, নাকি? সব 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 ইউটিউবে শিখে ফেলছো ওয়েল্ডিং, নাকি? ইউটিউবে খুব ভালো, কিন্তু কিছু কিছু জিনিস আছে ইউটিউবে কাজ হবে না। হ্যাঁ, নিজে নিজে করতে হয়, তার মধ্যে ওয়েল্ডিং একটা। তারপরে ইউটিউবে দেখি যে কিভাবে সাঁতরাইতে হবে সেটার ইনস্ট্রাকশন আছে। সাঁতার শেখা যায়, ইউটিউবে দেখে সাঁতার শেখা হবে না। সাঁতার শিখতে হলে পানিতে নামতে হবে। হ্যাঁ, ইউটিউবে সবই আছে। সাঁতার কেমনে কাটতে হয়, কিভাবে গাড়ি ড্রাইভ করতে হয়, কিভাবে বাইসাইকেল চালাতে হয়, সবই আছে। কিন্তু আলটিমেটলি এই সমস্ত কিছু কিছু জিনিস আছে, এগুলা আনলেস ইউ গেট ফিজিক্যালি ইনভলভড হবে না। তো তোমরা আসলে এক অর্থে আনফরচুনেট যে কোভিডের কারণে অনলাইনে ক্লাস হয়েছে তোমাদের, এবং ওয়েল্ডিংটা হাতে কলমে প্র্যাকটিস করার সুযোগ পাও নাই। তা আমাদের এখানে যে ওয়েল্ডিং শপ আছে, ওয়েল্ডিং শপ কোথায় আছে এটা জানো? এটাও তো জানো না মনে হয়। হ্যাঁ, ওই যে কন্ট্রোলার, ওই যে কন্ট্রোলার এক্সামিনার বিল্ডিং এর এই পাশে কার্পেন্ট্রি ওয়েল্ডিং শপ আছে, ওইখানে ফাউন্ড্রি শপ এন্ড ওয়েল্ডিং শপ বোধহয় একসাথে। তো ওইখানে হাতে কলমে ওয়েল্ডিং এর সুযোগ আছে, এখনো আছে। তোমাদের যদিও কোর্স হয়ে গেছে, সেশনাল হয়ে গেছে, বাট তোমরা যদি কেউ চাও যে একটু নিজেরা গিয়ে একটু প্র্যাকটিস করবা, ইউ ক্যান গো দেয়ার অ্যান্ড প্র্যাকটিস। দ্যাট ইজ অলওয়েজ আই থিঙ্ক পসিবল। বাট প্র্যাকটিক্যালি অ্যাজ এ ইঞ্জিনিয়ার নিজেদেরকে আমাদেরকে হাতে কলমে কখনোই ওয়েল্ডিং করতে হবে না, ওইটা হচ্ছে ওয়েল্ডারের কাজ। এবং একজন কোয়ালিফাইড ওয়েল্ডার হওয়া কিন্তু সোজা না। 3 বছরের ট্রেনিং লাগে। 3 বছরের ট্রেনিং লাগে, 2 থেকে 3 বছরের ট্রেনিং লাগে। যেমন বলতে পারি যে এই যে পদ্মা সেতু, পদ্মা সেতু পুরোটাই কিন্তু ওয়েল্ডিং এর উপরে দাঁড়ায় আছে, একদম কমপ্লিটলি। এই যে স্প্যানগুলা 150 মিটারের স্প্যান, এক একটাকে ক্রেন দিয়ে তুলে নিয়ে বসানো হয়েছে, বসানোর পরে জোড়া দেওয়া, পাশের স্প্যানের সাথে জোড়া দেওয়া হয়েছে ওয়েল্ডিং দিয়ে। এরকম 6টা করে স্প্যান জোড়া দেওয়া হয়েছে। 6টা স্প্যানে 150 মিটার করে 900 মিটার একটা মডিউল। 6টা স্প্যান মিলে মনোলিথিক। হ্যাঁ, এবং এইটা করা হয়েছে, ওই স্প্যানটা বসানোর পরে ওইখানে ওই নদীর মধ্যে ঝুলে ঝুলে ওয়েল্ডিং করা হয়েছে। ঝুলে ঝুলে ওই একটা মেম্বারের সাথে মেম্বারগুলো মুখে মুখে বসিয়ে দিয়ে ওয়েল্ডিং। এবং এই পদ্মা সেতুতে যে কোয়ালিটির ওয়েল্ডিং দরকার ছিল, বা যে কোয়ালিটির ওয়েল্ডিং ওয়ার্কসের দরকার ছিল, ওইরকম ওয়েল্ডার বাংলাদেশে নাই, ছিল না আমাদের। বহু জায়গায় খোঁজা হয়েছে, দেখা গেছে যে দে ক্যানট স্যাটিসফাই দ্য কোয়ালিটি রিকোয়ারমেন্ট। ওয়েল্ডিং এর যে এক্সপার্ট, ওয়েল্ডিং করতে গেলে যে নলেজ লাগে এবং এক্সপার্ট লাগে, ওইটা নাই। তার ফলে এই পদ্মা সেতুর জন্য ওয়েল্ডিং এক্সপার্ট ইনক্লুডিং ওয়েল্ডার এটা চায়না থেকে এবং কোরিয়া থেকে আনতে হয়েছিল। যারা ওইখানে মানে পদ্মায় যে ওয়েল্ডিং এক্সপার্ট ছিল, তার এক্সপার্টাইজ লেভেল বলতে পারো অ্যাজ গুড অ্যাজ মি। মানে তোমরা বুয়েটের স্যারদেরকে যেরকম বিভিন্ন সাবজেক্ট এক্সপার্ট দেখো, দ্যাট এক্সপার্ট ওয়াজ সিমিলার, মানে সেও একজন প্রফেসরের মতন ওইরকম এক্সপার্ট লাগে। হ্যাঁ, তো ওয়েল্ডিংটা আসলে খুব বলবো মানে খুব ক্রিটিক্যাল একটা জিনিস। ওয়েল্ডিং মানে আমরা কানেকশন দিচ্ছি, দুইটা বডিকে গলায় সামহাও ফিউশন করে তাদের মাঝখানে কানেকশন দিচ্ছি, ফিউজ হয়ে যাচ্ছে, ফিউজ হওয়ার পরে আবার তারা হার্ডেন হয়ে কানেকশনটা অ্যাচিভ হচ্ছে। তো স্টিল স্ট্রাকচারে বোল্টেড কানেকশন তোমরা কিছুটা আইডিয়া হয়েছে কিভাবে টেনশনে বোল্টেড কানেকশন কাজ করে, বিভিন্ন রকম ফেলিওর আছে। সেম জিনিস ওয়েল্ডিং দিয়েও অ্যাচিভ করা যায়, ওটাই আমাদের আজকের টপিক। শুরু করব। তো ওয়েল্ডিং এর আসলে অনেক রকম মেথড আছে। এই ছবিতে যেটা দেখছো, বা তোমরা রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় ওয়েল্ডিং করতে দেখবা লোকজনকে। এই যে ওয়েল্ডিংটা দেখি আমরা, এটাকে আমরা বলি, এটার একটা ফর্মাল নাম আছে,
that formal name is যে এটা shielded metal arc welding, and this is যেখানে একটা কথা আছে shielded কথাটা আছে। shielded মানে কি? শিল্ডিং মানে হচ্ছে প্রথম এক শিল্ডিং দিয়ে শুরু করে, যেহেতু শিল্ডিং দিয়ে আমার কথাটা শুরু হয়েছে, যে ওয়েল্ডিং মানে কি হচ্ছে, একটা ওয়েল্ডিং এ তোমরা খেয়াল করছো কিনা ভিডিওতে, যে একটা ইলেকট্রোড থাকে, এরকম প্লায়ার্সের মতন একটা হ্যান্ডেল থাকে, হ্যান্ডেলের মধ্যে একটা রড থাকে, ওই রডটাকে বলা হয় ইলেকট্রোড, মোটামুটি 1 ফিট লম্বা হয়, ওটাই আস্তে আস্তে গলে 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 ওই ওয়েল্ডিং এর সময় ওই জায়গায় ওয়েল্ডিংটা হয়। তো এই যে রডটা, দ্যাট রড ইজ কল ইলেকট্রোড। এবং এই যে শিল্ডেড মেটাল আর্ক, এই রডটা কিন্তু জাস্ট প্লেন রড না, ওইটার দুইটা পার্ট আছে। একটা হচ্ছে স্টিলের একটা তার থাকে মাঝখানে, মাঝখানে একটা স্টিলের ওয়্যার থাকে, এটা 3 মিলিমিটার 2 or 3 মিলিমিটার ডায়ামিটার একটা তার থাকে ওয়্যার। তার বাইরে একটা কোটিং থাকে, মেটাল হ্যালাইড কোটিং থাকে, হ্যাঁ, মেটাল হ্যালাইড কোটিং থাকে। এই যেটাকে এখানে দেখানো হচ্ছে, এই যে এটা হচ্ছে মেইন ইলেকট্রোডের তারটা, তার বাইরে একটা নন মেটালিক মেটাল হ্যালাইড কোটিং থাকে আর কি, হ্যাঁ, মেটাল এবং হ্যালোজেন তার একটা কম্পাউন্ডের কোটিং থাকে। তো এটার কারণ কি? এটার কারণ হচ্ছে, আচ্ছা, ওয়েল্ডিংটা হচ্ছে কিভাবে? ওয়েল্ডিংটা হচ্ছে বাই মিনস অফ ইলেকট্রিক্যাল ফ্লো। ইলেকট্রিসিটি ফ্লো করবে, এরকম দুইটা পয়েন্টকে যদি কাছাকাছি না হয় তাদের মধ্যে স্পার্ক হয়। একদম লেগে গেলে হবে না, লেগে গেলে তো সার্কিট কমপ্লিট হয়ে গেল, শর্ট সার্কিট হয়ে গেল, ওইটা হলে হবে না, একটু গ্যাপ থাকতে হবে। ওয়েল্ডিং হতে গেলে ওই দুইটা টার্মিনালের মাঝখানে একটু গ্যাপ থাকতে হবে, যেখানে স্পার্কটা যাতে জেনারেট হয়। এবং স্পার্কটা যখন হয় তখন টেম্পারেচার খুব হাই টেম্পারেচারে হয়, স্পার্কটা প্রায় 1500-2000 ডিগ্রি সেন্টিগ্রেডে এই স্পার্কটা ঘটে। এবং ওই স্পার্কের কারণে যে হিটটা জেনারেট হয়, হিটে ওই মেটালটা গলে যায়, গলে গিয়ে ওই যেখানে ওয়েল্ডিং করা দরকার ওইখানে ডিপোজিশন হয়। এবং এই মেটালটা কোন দিকে যাবে সেটা ডিপেন্ড করে ইলেকট্রিক ফ্লোর উপরে বা ইলেকট্রন ফ্লোর উপরে। সো নর্মালি যেটা হয় যে এই ফ্লোটা হয় মানে তোমার ইলেকট্রিসিটির যে সার্কিটটা, টার্মিনালগুলাই এমনভাবে পজিটিভ নেগেটিভ বা লাইভ নিউট্রাল এমনভাবে সেট করা হয় যাতে করে ফ্লোটা এই ইলেকট্রোড থেকে এই দিকে হয়, হ্যাঁ। কারণ এখানে তো হিটেড অবস্থায় মেটালটা কিন্তু অলমোস্ট গ্যাসাস স্টেটে আছে, স্টিল গলে যায় 1400 ডিগ্রি সেন্টিগ্রেডে গলে যায়, ওইখানে তার থেকেও বেশি, কাজে মেটালটা কিছু লিকুইড কিছু গ্যাসাস স্টেটে আছে। এবং তখন ওই যে কারেন্ট ফ্লোটা হয়, কারেন্ট ফ্লোর কারণে তার ডিরেকশনটা এই দিকে হয়। সো এটা যে শুধু গ্র্যাভিটিতে ফ্লো করছে তা না, এটা হচ্ছে ইলেকট্রিক্যাল চার্জ ফ্লো এর কারণে তার সাথে সাথে মেটালটাও ফ্লো করে। এই কারণেই আমি পরে বলবো যে ওভারহেড ওয়েল্ডিংটা পসিবল। মানে মাথার উপরে মনে করো আমি ছাদের এখানে একটা ওয়েল্ডিং করব, এখানে দুইটা প্লেট আছে, এখান থেকে ইলেকট্রোড ধরলেও ইলেকট্রোড থেকে ওই ইলেকট্রোড ফ্লো এর সাথে সাথে মেটালটা গিয়ে ওই জোড়াটাতে গিয়ে লাগে, আদারওয়াইজ ওভারহেড ওয়েল্ডিংটা পসিবল ছিল না, হতো না আর কি। তো এনিওয়ে, যেটা বলছিলাম, এই যে শিল্ডেড কথাটা, এই শিল্ডেড কথাটার মানে কি? এই শিল্ডেড কথাটার মানে হচ্ছে ওয়েল্ডিংটা যখন হবে ওইখানে ওই স্পার্কটাকে প্রোটেক্ট করতে হবে। কোথা থেকে প্রোটেক্ট করতে হবে? অক্সিজেন থেকে প্রোটেকশন দিতে হবে। কারণ লোহা এমনি গলে গেছে, তার সাথে যদি ওইটা বাতাসের অক্সিজেনের টাচে আসে, সাথে সাথে ওইটা আয়রন অক্সাইড হয়ে যাবে, ফেরাস অক্সাইড বা ফেরিক অক্সাইড হয়ে যাবে, এবং তখন আর ওয়েল্ডিংটা ভালো হবে না। কাজেই অক্সিজেনটা যাতে ওই আয়রনের টাচে আসতে না পারে, সেই জন্য শিল্ডিং মানে হচ্ছে এই যে এখানে এই যে ইলেকট্রোড কোটিংটা আছে, এটা যেটা ঘটে স্পার্ক হওয়ার সাথে সাথে এটা একটা নন মেটালিক কোটিং, এটার সাথে সাথে ভ্যাপোরাইজ হয়ে যায়। এটা সাথে সাথে ভ্যাপোরাইজ হয়ে ওই নন রিঅ্যাক্টিভ গ্যাস, যেমন আর্গন ইনার্ট গ্যাস, বা নাইট্রোজেনও ইনার্ট গ্যাস না, কিন্তু নাইট্রোজেন সহজে আয়রনের সাথে রিঅ্যাক্ট করে না আর কি। এই ধরনের গ্যাস প্রডিউস করে। এই গ্যাস প্রডিউস করলে এই জায়গাটাতে এই গ্যাসের একটা শিল্ডিং ঘটে, ফলে বাতাস থেকে অক্সিজেনটা তখন আর এখানে আসতে পারে না, এবং ওয়েল্ডিংটা তখন প্রপারলি হয়। সেই জন্যই এই টার্মটা আসছে শিল্ডেড মেটাল আর্ক, অর্থাৎ মেটাল আর্ক হবে
আর্ক হবে এবং আর্কটাকে একটা গ্যাসিয়াস শিল্ড, এই যে এখানে বলা হচ্ছে গ্যাসিয়াস শিল্ড, এমন একটা গ্যাস দিয়ে শিল্ডিংটা দেওয়া হবে যে গ্যাসটা আয়রনের সাথে রিয়াক্ট করবে না কখনোই, যত টেম্পারেচারই হোক ওই গ্যাস উইল নট রিয়াক্ট। তার মধ্যে ইনার্ট গ্যাসগুলো তো আছেই, ইনার্ট গ্যাসের কম্পাউন্ডও তো তৈরি করা সম্ভব না, ইনার্ট গ্যাস তো কখনোই কোনো কিছুর সাথে রিয়াক্ট করে না। তো সেই জন্য এই কোটিংটা হয় সাধারণত নাইট্রোজেনের মেটাল মেটাল একটা কম্পাউন্ড হয়, যেটা হিটেড হলে নাইট্রোজেন গ্যাস প্রডিউস হয়। নাইট্রোজেন গ্যাস আবার আয়রনের সাথে সহজে রিয়াকশন করে না। তো এই হচ্ছে ওয়েল্ডিং এর বেসিক জিনিস। তো যেটা আমরা দেখতে পাচ্ছি প্রথম ফিগারে, যে ওয়েল্ডিং করার সময় একটা মাস্ক বা একটা শিল্ড মুখের সামনে পরে রাখতে হয়। এইটা পরার কারণ কি? হ্যাঁ, মানে স্পার্কের আগুনটা যাতে না লাগে, তাই তো? হ্যাঁ, তোমরা যে কারণগুলো বলছো সবগুলোই সঠিক, কিন্তু প্রধান কারণ না। টেম্পারেচারও একটা আছে, টেম্পারেচারের কথা আসলো, আগুন থেকে প্রোটেকশনের কথা আসলো, তারপরে ওই স্পার্কের ওখানে দেখার কথা আসলো, সবই ঠিক আছে, বাট নান অফ দিজ আর দ্য মেইন রিজন। মেইন রিজন হচ্ছে যখন স্পার্ক হয়, স্পার্ক থেকে আল্ট্রাভায়োলেট রে জেনারেট হয়, ইউভি রেডিয়েশন, এন্ড দ্যাট ইউভি রেডিয়েশন ইজ এক্সট্রিমলি হার্মফুল ফর আইস। এটাতে চোখ নষ্ট হয়ে যাবে। আল্ট্রাভায়োলেট রে বের হয় এবং আল্ট্রাভায়োলেট রে চোখের রেটিনাকে ড্যামেজ করে। এই জন্য কখনোই কোথাও ওয়েল্ডিং হতে দেখলে ওইটার দিকে তাকাবা না। নেভার লুক ডাইরেক্টলি অন এনি ওয়েল্ড আর্ক, ঠিক আছে? এটা দূরে হোক আর কাছে হোক, দূরে হলে অসুবিধা হয় না, বাট অলওয়েজ অ্যাভয়েড লুকিং ডাইরেক্টলি অন এ ওয়েল্ডিং আর্ক, ঠিক আছে? কারণ এখান থেকে আল্ট্রাভায়োলেট রে হয়, এই আল্ট্রাভায়োলেট রেটা আমাদের চোখকে ড্যামেজ করে এবং অনেক সময় এটা বেশি হলে এটা পার্মানেন্ট ড্যামেজ হতে পারে। এখন বলো আল্ট্রাভায়োলেট রে আর কোথায় আছে? হ্যাঁ, আমাদের এই যে নর্মাল সানলাইটেও আল্ট্রাভায়োলেট রে থাকে। এই যে রোদরে ঘুরলে কালো হয়ে যায় লোকজন, চেহারা বিচে গেলে চেহারা কালো হয়ে যায় না? আমার কোনো প্রবলেম নেই, আমি তো এমনিই কালো, আমি কালো হইলেই কি আর না হইলেই কি। যারা একটু ফর্সা আছে তাদের একটু সমস্যা, তারা একটু কালো হয়ে গেলে একটু মন খারাপ হয়ে যায় যে কার চেহারা কালো হয়ে গেছে আর কি। হ্যাঁ, তো এই কালো হওয়ার রিজন হচ্ছে রোদ্রে গেলে যে কালো হয়, এটা ওই রোদ্রের আল্ট্রাভায়োলেট রের জন্যই, এটা আমাদের স্কিনে বার্ন করে। হ্যাঁ, অনেকে মনে করে যে রোদের হিটে কালো হয়ে যাচ্ছে। নো, হিট ইজ নট দ্য রেসপন্স হচ্ছে এই আল্ট্রাভায়োলেট রে। এবং এটা বেশি এক্সপোজার হলে স্কিনে বা রেগুলার এক্সপোজার যদি হয় এই রোদের, হ্যাঁ, এটা স্কিনে মানে ক্যান্সার ডেভেলপ করতে পারে। এই প্রবলেমটা ইউরোপিয়ান কান্ট্রিজে আছে, আমাদের এশিয়ান কান্ট্রিজে এই প্রবলেমটা নাই। আল্লাহর রহমত আছে আমাদের উপরে, যে আমরা যতই রোদে ঘোরাফেরা করি আমাদের স্কিনে ক্যান্সার হওয়ার সম্ভাবনা নাই। কারণ আমাদের দেশে তো আমরা তো শহরে থাকি, আমরা তো অত রোদে যাই না, কিন্তু আমাদের গ্রামে গঞ্জে লোকজন তো সারাক্ষণ রোদেই থাকে, কিন্তু তাদের স্কিনে ক্যান্সার হয় না। বাট এটা আবার ইউরোপিয়ান আমেরিকানদের এই প্রবলেম আছে। তারা তো ওদের তো আবহাওয়াটাই এমন যে ওদের এখানে সামার বা সানি ওয়েদার খুব অল্প কয়েকদিন থাকে, এবং ওই অল্প কয়েকদিন তারা সানবাদ করে, এবং সানবাদ করলেই ওই রেগুলার সানবাদ করার কারণে স্কিন ক্যান্সার ডেভেলপ হয়। ইট ইজ এ সিরিয়াস প্রবলেম উইথ দ্য ওয়েস্টার্ন ইউরোপিয়ান অ্যান্ড আমেরিকা, এই সমস্ত দেশের লোকদের মধ্যে এই প্রবলেমটা আছে। তো কাজেই রোদের আল্ট্রাভায়োলেট রে থেকে রক্ষা পাইতে হবে, এবং চোখেরও ক্ষতি করে। হ্যাঁ, অল্প বিস্তর হলেও অনেক সময় ক্ষতি করে। কাজেই আল্ট্রাভায়োলেট রে থেকে রোদে রক্ষা পাওয়ার উপায় কি? সানগ্লাস পরতে হবে। কাজে এখন থেকে সবাই সানগ্লাস পরবা রোদে গেলে, এটা হচ্ছে আমার রিকমেন্ডেশন। এবং বাজারে সস্তা সানগ্লাস পরবা না দয়া করে। সানগ্লাসের গ্লাসে আল্ট্রাভায়োলেট প্রোটেকশন ক্যাপাসিটি থাকতে হবে। মেক শিওর যখন চশমার দোকানে যাবা, এবং যারা যে চশমা পরে আসছো সবাই এরপরে থেকে এনশিওর করবা যে গ্লাসটা ইউভি প্রোটেকশন কিনা আছে কিনা। দরকার হলে এগুলোর দাম একটু বেশি হয়,
নর্মাল গ্লাসের থেকে ইউভি গ্লাসের দাম বেশি হয় একটু, বাট দ্যাট ইজ গুড ফর হেলথ অ্যান্ড হাইলি রিকমেন্ডেড। যাদের চশমায় নাই তারা ইমিডিয়েটলি গিয়ে গ্লাস পাল্টাবা, ঠিক আছে? আরো ভালো হয় যদি পোলারাইজ গ্লাস দিতে পারো, পোলারাইজ গ্লাস দিলে ভিশনটা আরো ক্লিয়ার হয়, বাট ওটা আরো দামি, ওটা অপশনাল। বাট ইউভি প্রোটেক্টেড গ্লাস, এটা নর্মাল গ্লাস হোক বা সানগ্লাসই হোক, হাইলি রিকমেন্ডেড। কাজে এক নাম্বার হলো যাদের গ্লাস আছে সবার গ্লাসে ইউভি প্রোটেকশন থাকতে হবে, যাতে রোদে ঘোরাফেরা করলে চোখটা একটু আরাম পায়। আর নাম্বার 2 হচ্ছে রোদে গেলে সানগ্লাস ব্যবহার করবা, ফ্যাশনও হবে, চোখের উপকার হবে, দুইটাই হবে, দুইটাই হবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে এবার আসি, আবার ফেরত আসি। এখন ওয়েল্ডিং এর স্পেসিফিকেশন। ওয়েল্ডিং আমরা যখনই কোনো ইঞ্জিনিয়ারিং ডিজাইন করি বা কাজ করি, উই ফলো সার্টেন স্ট্যান্ডার্ড অ্যান্ড স্পেসিফিকেশন। নর্মালি স্টিলের ক্ষেত্রে আমরা আমেরিকান ইনস্টিটিউট অফ স্টিল কনস্ট্রাকশন AISC ফলো করি, বাট ওয়েল্ডিং এর জন্য আলাদা স্পেসিফিকেশন আছে, সেটা হচ্ছে যে AWS, আমেরিকান ওয়েল্ডিং সোসাইটি, এদের এরকম মোটা প্রায় 500-600 পেজের একটা বই আছে, যেটা ওই AISC কোডের মতনই ভলিউম। ওইখানে ওই কিভাবে ওয়েল্ডিং করতে হবে, যে ওয়েল্ডার করবে তার কি কি এক্সপিরিয়েন্স থাকতে হবে, তাকে কিভাবে কোয়ালিটি কন্ট্রোল, সব বলা আছে। তো এগুলো জাস্ট তোমাদের বলার জন্য, এগুলো আমাদের অত ডিটেলসে যাওয়ার স্কোপ নাই এখানে, আনলেস ইন ফিউচার ইউ হ্যাভ এনি অকেশন টু ডিল উইথ ওয়েল্ডিং মোর থরলি। আর ASTM তো সবসময় সব জায়গাতেই থাকে, আমেরিকান সোসাইটি অফ টেস্টিং ইন ম্যাটেরিয়ালস, এটা ওই যে কোনো ম্যাটেরিয়ালের স্পেসিফিকেশনের জন্য তারা দেয়, ওয়েল্ডিং ম্যাটেরিয়ালও তারা এরকম স্পেসিফিকেশন তৈরি করে। তো ওয়েল্ডিং এর যে ইলেকট্রোড যেটাকে বলা হচ্ছে, ইলেকট্রোডের স্পেসিফিকেশনটা ইম্পর্টেন্ট আমাদের জন্য, যে কোন ইলেকট্রোড বা কি ইলেকট্রোড ব্যবহার করব। ইলেকট্রোড সাধারণত দুই ধরনের হয়ে থাকে, 60 and 70, E60 and E70, E60 and E70। হ্যাঁ, পিছন থেকে যারা দেখতে পাচ্ছ না, এটা হচ্ছে E60 and E70, এই দুইটা। তো 60 and 70 মানে কি? 60 and 70 মানে হচ্ছে এটার ইল্ড স্ট্রেংথ ইন KSI। 60 মানে হচ্ছে 60 KSI ইল্ড, আর 70 মানে হচ্ছে 70 KSI ইল্ড। তো আইডিয়াটা হচ্ছে এই, যে তুমি যে মেটালটা বা যে স্টিলটা জোড়া দিবা ওয়েল্ডিং করে, তার থেকে ইলেকট্রোডের ইল্ড স্ট্রেংথ বেশি হতে হবে, বেশি হতে হবে। তো নর্মালি ওই মানে ট্র্যাডিশনালি যেটা করা হতো, ওই 36 গ্রেডের স্টিল বা A36 স্টিল যখন ওয়েল্ডিং করা হয়, তখন এইটা দেওয়া হয়, বলা হয় যে A36 এর ওয়েল্ডিং করতে গেলে আমার E60 লাগবে। আর হায়ার স্ট্রেন্থ যেটা এখন কমনলি 50 KSI, যেটা তোমাদের পরিচিত, A570 আছে, A913 আছে বোধহয়, এগুলো সবই হচ্ছে 50 গ্রেড, FY50 FU হচ্ছে 65। ওগুলার জন্য এইটা স্পেসিফাই করা হয়। সো কারেন্টলি যেহেতু 36 KSI স্টিল রেয়ারলি ব্যবহার হয়, সো ইনভ্যারিয়েবলি আমরা সবসময় আমাদের ডিজাইনে এই 70টা ব্যবহার করব। ই দিয়ে বলা হচ্ছে ইলেকট্রোড, 70 দিয়ে এটার স্ট্রেংথ, এরপরে XX দিয়ে অনেকগুলো সংখ্যা লেখা হয়, এটা ব্ল্যাঙ্ক, এখানে আরো টুকটাক স্পেসিফিকেশন, এগুলো লিখতে চাইলে কয়েকটা নাম্বার ডিজিট এগুলো থাকে, বাট ওগুলা ভেরি স্পেসিফিক, আমাদের জন্য এটা লাগে না আর কি। তো এই হচ্ছে মোটামুটি ভাবে ইলেকট্রোডের স্পেসিফিকেশন। তারপরে আসছে ওয়েল্ডিং এর জন্য কি কোয়ালিটি দরকার। ওয়েল্ডিং করতে গেলে স্টিলকে ওয়েল্ডেবল হতে হবে, ওয়েল্ডিং করতে গেলে স্টিলটাকে ওয়েল্ডেবল হতে হবে, অর্থাৎ স্ট্রাকচারাল স্টিল আমরা যেটা ব্যবহার করবো দ্যাট মাস্ট বি ওয়েল্ডেবল, এবং তার জন্য কিছু কম্পোজিশন দেওয়া আছে, এটা তোমাদের মুখস্থ করার দরকার নাই, জাস্ট এখানে বলার জন্য
যে ফর এ গুড ওয়েল্ডেবল স্টিলের কেমিক্যাল কম্পোজিশনটা এক্সট্রিমলি ইম্পর্ট্যান্ট। হ্যাঁ, স্টিলের কেমিক্যাল কম্পোজিশনটাকে কন্ট্রোল করে, অর্থাৎ অ্যালয় কম্পোজিশন। স্টিল মানেই তো হচ্ছে তার 98% হচ্ছে আয়রন। ওই 2-1% যে অন্যান্য কম্পোনেন্ট থাকে, কার্বন থাকে, অন্যান্য ব্যাপার, অন্যান্য এলিমেন্ট থাকে, ওইটুককেই ফাইন টিউন করে এই ওয়েল্ডেবিলিটিটাকে মেনটেন করা হয়। হ্যাঁ, তা না হলে, ওয়েল্ডেবল না হলে এটা মানে স্টিলটা তাহলে ওয়েল্ডিং করে ওটার কানেকশন দেওয়া যাবে না। আচ্ছা, ওয়েল্ডিং এর যে বিভিন্ন টাইপ তোমাদেরকে বলা হচ্ছে, যে এখানে এটা অন্য জিনিস। এই যে এখানে বলা হচ্ছে শিল্ডেড মেটাল আর্ক ওয়েল্ডিং, SMAW। এর বাইরে আরো অনেক রকম ওয়েল্ডিং প্রসেস আছে। এর বাইরে আরো অনেক রকম ওয়েল্ডিং প্রসেস আছে। আমি তোমাদেরকে দু একটা ভিডিও দেখাই দিই কুইকলি, যেগুলো আমাদের সিলেবাসে নাই, বাট অ্যাজ এন ইঞ্জিনিয়ার ইউ মাস্ট বি অ্যাওয়ার অফ দিস সর্ট অফ থিংস। সেজন্য লেট আস সি ফিউ মোর, একটা বা দুইটা ভিডিও খুব শর্টকাটে দেখাই দিই। এগুলো দরকার হলে আমি ওয়েবে আপলোড করে দিব, তোমরা পরে ওটা দেখে নিবা। কই গেল? এটা হচ্ছে গ্যাস মেটাল আর্ক ওয়েল্ডিং। আচ্ছা, গ্যাস মেটাল আর্ক ওয়েল্ডিং, GMAW। হ্যাঁ, আচ্ছা, এখানে যেটা ঘটে আমি একটু ফরওয়ার্ড করে দেই। এত কিছু এখানে এই সমস্ত ছবি দেখে লাভ নাই। ওয়েল্ডিং এর জন্য প্রথমে তো হচ্ছে, এই ধরনের ওয়েল্ডিং এর জন্য একটা ইলেকট্রিক্যাল সাপ্লাই লাগবে। এই যে এটা হচ্ছে আসল, একটা ইলেকট্রোড লাগবে, একটা ইলেকট্রিক সাপ্লাই লাগবে। এবং ইলেকট্রিক সাপ্লাই সার্টেন ভোল্টেজ এন্ড কারেন্ট তার লাগবে, ওটা একটা ইস্যু। গ্যাস মেটাল আর্কে এরকম একটা টিউব থাকে, এই টিউবের সেন্টার দিয়ে এই ইলেকট্রোডটা পাস করে। ইলেকট্রোডটা সিম্পল একটা তার, এটা ওই ইয়ের মতো, কোটিং নাই, কোনো কোটিং থাকে না, কোনো কোটিং থাকে না। তো কোটিং না থাকলে তাহলে প্রোটেকশনটা আসে কিভাবে? প্রোটেকশনটা আসে হচ্ছে এই টিউবের মাঝখান দিয়ে তো ইলেকট্রোডটা আসতেছে, এই দুই টিউবের বাকি পাশ দিয়ে এখান থেকে ওই নাইট্রোজেন গ্যাস বা ইনার্ট গ্যাস ফ্লো করা হয়। মানে শিল্ডেড মেটাল আরকে ওই মেটাল নাইট্রাইট যেটা, ওইটা ভ্যাপোরাইজ হয়ে অটোমেটিক ওইখানে নাইট্রোজেন গ্যাস প্রডিউস হচ্ছে। আর এখানে ওই গ্যাসটাকে সরাসরি ওই মেশিন থেকে এর ভিতর দিয়ে এখানে ফ্লো করা হয়। তাহলে গ্যাসটা যখন দুই পাশে এরকম গ্যাসটা এদিক থেকে গ্যাস ফ্লো করতেছে, এদিক থেকে গ্যাস ফ্লো করে এই জায়গাটাকে তখন শিল্ডিং করে ফেললে তখন ওই সিম্পল ইলেকট্রোড, ওই লোহার টুকরা, আর কিছু নাই ওটার মধ্যে কোনো কোটিং টোটিং লাগে না, ওই ডাইরেক্ট সে তখন ওয়েল্ডিংটা হতে পারে। হ্যাঁ, তো এটারই অনেকগুলো নাম আছে। যেমন অনেক সময় এটাকে মিগ ওয়েল্ডিং বলে, এমআইজি মানে হচ্ছে মেটাল ইনার্ট গ্যাস ওয়েল্ডিং, এগুলো আছে। এই যে, হ্যাঁ সরি, এই যে মেটাল ইনার্ট গ্যাস এমআইজি ওয়েল্ডিং। তোমরা অনেক জায়গায় মিগ ওয়েল্ডিং নাম শুনবা, যে মিগ ওয়েল্ডিং মেশিন আছে আমাদের। হ্যাঁ, মিগ ওয়েল্ডিং মানে হচ্ছে মেটাল ইনার্ট গ্যাস। হ্যাঁ, তারপরে ফ্লাক্স কোর আর্ক ওয়েল্ডিং। হ্যাঁ, ফ্লাক্স কোর আর্ক ওয়েল্ডিং আর শিল্ডেড মেটাল আর্ক ওয়েল্ডিং একই একই জিনিস, অলমোস্ট সিমিলার। তো এর বাইরে আরেক ধরনের আছে, সেটাকে আমরা বলি সাবমার্জ আর্ক ওয়েল্ডিং। সাবমার্জ আর্ক ওয়েল্ডিং এর ভিডিওটা দেখো। সাবমার্জ আর্ক ওয়েল্ডিং এ, সরি, সাবমার্জ আর্ক ওয়েল্ডিং এ এই যে টিউবটা, এই টিউবের ভিতরে একটা ইলেকট্রোড আছে, এবং ইলেকট্রোডের সাথে এর পাশে এরকম বালির মতন এরকম মানে হিটে ডিকম্পোজ হয় না, এরকম একটা মেটালের গুঁড়া চতুর্দিক থেকে পড়তে থাকে। তো ওই মেটালের, সরি, এই নন মেটালিক, এই যে
এই যে স্যান্ডি বলি এটাকে, এই স্যান্ড পার্টিকেলটার ভিতরে আরেকটা সাবমার্জ অবস্থায় আছে, মানে ঢাকা অবস্থায় আছে, এই জন্য এটার নাম হচ্ছে সাবমার্জ আর্ক ওয়েল্ডিং, SAW। এই সাবমার্জ আর্ক ওয়েল্ডিংটা এটা আনাদার প্রসেস। হ্যাঁ, এটা এইভাবে করে, এবং দেখতেই পাচ্ছ এই ধরনের ওয়েল্ডিং এর জন্য একটা ইলাবোরেট মেকানিক্যাল অ্যারেঞ্জমেন্ট থাকতে হয়। সো এই সাবমার্জ আর্ক ওয়েল্ডিংটা হাতে কলমে মানে মানে যে কোনো জায়গায় করা যায় না, এটা ওয়ার্কশপে করতে হয়। ওয়ার্কশপে স্পেসিফিক এরকম টুলস এন্ড ডিভাইস থাকবে। পরে এই যে এটাকে, এই যে ইয়েটাকে, স্ল্যাগটাকে, এটাকে সরাই ফেললে এরকম ক্লিন সারফেস পাওয়া যায়। সাবমার্জ আর্ক ওয়েল্ডিং এর সুবিধা হচ্ছে এটার ফিনিশিংটা খুব সুন্দর হয়, ভেরি স্মুথ অ্যান্ড নাইস ফিনিশিং হয় এই সাবমার্জ আর্ক ওয়েল্ডিং এর জন্য। তো এটা দিস ইজ আনাদার কাইন্ড অফ ওয়েল্ডিং। ওয়েল্ডিং এর অনেক রকম প্রসেস আছে। হ্যাঁ, ওয়েল্ডিং এর অনেক রকম প্রসেস আছে। যদি দু একটা সুযোগ থেকে আমি আরো দু একটা দেখাবো। যাই হোক, এটা বন্ধ করে দিই, এগুলো আমি আপলোড করে দিব না, তোমরা এখান থেকে আরো দেখে নিও। ওয়েল্ডিং এর স্পেসিফিকেশনও হয়ে গেল, কেমিক্যাল কম্পোজিশন। আচ্ছা, এরপরে আসছে ওয়েল্ডিং এর টাইপ। হ্যাঁ, এরপরে আসছে ওয়েল্ডিং এর টাইপ বা ওয়েল্ডেড জয়েন্টের টাইপ। এটা হচ্ছে নট দ্য টাইপ অফ ওয়েল্ডিং, এটা হচ্ছে ওয়েল্ডেড জয়েন্ট। ওয়েল্ড এবং ওয়েল্ডেড জয়েন্ট দুটো আলাদা জিনিস। এখানে এই দুইটা ওয়ার্ডকে একসাথে পড়তে হবে, ওয়েল্ডেড জয়েন্ট। তো ওয়েল্ডেড জয়েন্ট মানে হচ্ছে যে দুইটা পার্ট ওয়েল্ডিং করে জোড়া দেওয়া হবে তাদের রিলেটিভ পজিশন তার উপরে, অর্থাৎ মুখোমুখি হলে বাট জয়েন্ট, দুইটা প্লেটকে মুখোমুখি রেখে আমি মাঝখানে ওয়েল্ডিং করে দিব, দ্যাট ইজ দ্য বাট জয়েন্ট, মুখোমুখি ওয়েল্ডিং যেটা। ল্যাপ জয়েন্ট হচ্ছে ল্যাপিং করে একটা প্লেটের সাথে আরেকটা প্লেট ল্যাপ দিয়ে তারপরে দুই পাশে ওয়েল্ডিং হবে। টি হচ্ছে টি, এরকম 90 ডিগ্রি অ্যাঙ্গেলে থাকবে, এবং এই টিটাই যদি কর্নারে চলে যায় কর্নার। আর হচ্ছে এজ, এজ মানে হচ্ছে দুইটা প্লেটকে এইভাবে করে এইভাবে ওয়েল্ডিং হলে এটাকে হচ্ছে এজ। সো ওয়েল্ডেড জয়েন্ট মানে হচ্ছে যে দুইটা প্লেট বা যে দুটো কম্পোনেন্টকে ওয়েল্ডিং করা হবে তাদের রিলেটিভ পজিশনটা কেমন তার উপরে। বাট জয়েন্ট এবার আসি, বাট জয়েন্ট মুখোমুখি জয়েন্ট আর কি। বাট জয়েন্টটা খুব কমন, দুটা প্লেটকে মুখোমুখি জয়েন্ট করতে হয়। আচ্ছা, তারপরে সরি, বাট জয়েন্টের পরে আসছে ল্যাপ জয়েন্ট। ল্যাপ জয়েন্ট ইজ ভেরি কমন, দেখতেই পাচ্ছ যে স্টিলের একটা প্লেটের উপর একটা প্লেট রেখে দিয়ে ওয়েল্ডিং করে দিলেই এটা হয়ে গেল। ল্যাপ জয়েন্ট ইজ ভেরি কমন, এরকম এগুলা ছবি দেখলেই ক্লিয়ার, এগুলা নিয়ে আমি খুব বেশি ডিটেল আর এখানে আলাপ করার কিছু নাই। টি জয়েন্ট, কর্নার, এজ এগুলা তো আছে। এরপরে যেটা আমি বলতে চাই সেটা হচ্ছে শুধু ওয়েল্ড। এতক্ষণ বললাম ওয়েল্ডেড জয়েন্ট। ওয়েল্ডেড জয়েন্ট হচ্ছে ডিপেন্ডিং অন দ্য রিলেটিভ পজিশন অফ দ্য টু পার্ট অফ দ্য মেটাল। আর এটা হচ্ছে শুধুমাত্র ওয়েল্ড, অর্থাৎ ওয়েল্ডিংটা, অর্থাৎ ওয়েল্ডিংটা যে জোড়াটা দিচ্ছে সেই জায়গায় ওয়েল্ডিংটা কেমন। যেমন এটাকে বলা হচ্ছে গ্রুভ ওয়েল্ড, অর্থাৎ দুইটা মেটাল পার্টের মাঝখানে একটা ফাঁকা জায়গা থাকবে, ফাঁকা জায়গাটা গ্রুভের মতন থাকবে, ওই গ্রুভটাকে আমি ওয়েল্ডিং দিয়ে ভরে দিব, দ্যাট ইজ কল্ড দ্য গ্রুভ ওয়েল্ড। আচ্ছা, তারপরে হচ্ছে ফিলেট ওয়েল্ড, ল্যাপ জয়েন্ট। ল্যাপ জয়েন্ট কিন্তু ফিলেট ওয়েল্ড মানে হচ্ছে দুইটা 90 ডিগ্রি সারফেসকে এসে জোড়া দিবে, দুইটা 90 ডিগ্রি সারফেসকে বা অ্যাঙ্গুলার সারফেস, দুইটা সারফেস দুইটা অ্যাঙ্গেলে থাকবে, ওই দুইটা সারফেসের মাঝখানে সে কানেকশনটা দিবে, দ্যাট ইজ কল্ড দ্য ফিলেট ওয়েল্ড। ঠিক আছে, নর্মালি এটা 90 ডিগ্রি হয়। আচ্ছা, তারপরে আসতেছে প্লাগ এবং স্লট। একটা প্লেট তার উপরে আরেকটা প্লেটের মধ্যে এরকম হোল করা থাকবে, মানে একটা প্লেটে কিছুই থাকবে না, উপরে একটা প্লেট বসবে, তার ওখানে একটা হোল থাকবে, প্লেটটা বসানোর পরে হোলটা ওয়েল্ডিং দিয়ে আমি ফিল আপ করে দিব, অনেকটা বোল্টের মতো। এবং এই প্লাগ বলছে এটাকে, এবং প্লাগটাই যদি এরকম ইলংগেটেড হয় সেটাকে বলা হয় স্লট ওয়েল্ড। তো প্লাগ এবং স্লট কখন লাগে? যখন শুধুমাত্র ফিলেট ওয়েল্ডে কাজ হয় না, তখন প্লাগ অথবা
স্লট ওয়েল্ডিংটা লাগে। গ্রুপ ওয়েল্ডে অন্য কোনো কিছুর হেল্প লাগে না, বা অল্টারনেটিভ বলা যায় যে গ্রুপ ওয়েল্ডের ডিজাইনই দরকার হয় না। কারণ তুমি যে প্লেট দুটো জোড়া দিচ্ছ এখানে তো সেম অ্যামাউন্ট অফ মেটাল দিয়েই জোড়া দিচ্ছ। সো ওয়েল্ডিং এর স্ট্রেংথ যদি তোমার মেটাল থেকে বেশি, এটা এমনিতেই ইট উইল হ্যাভ অ্যাডিকুয়েট স্ট্রেংথ টু কানেক্টেড। সেই জন্য গ্রুপ গ্রুপ ওয়েল্ড যদি কমপ্লিটলি, গ্রুপ ওয়েল্ডের আবার ক্যাটাগরি আছে। এখানে ছবিতে যেটা দেখাচ্ছে সেটা হচ্ছে কমপ্লিট পেনিট্রেশন। কমপ্লিট পেনিট্রেশন মানে হচ্ছে প্লেটের যে থিকনেসটা, ফুল থিকনেসটা নিয়ে সে ওয়েল্ডিংটা দিচ্ছে, কমপ্লিট পেনিট্রেশন। সেখানে আসলে কোনো ডিজাইনের প্রয়োজন হয় না। পরের শিটে যাই, এই যে গ্রুপ ওয়েল্ড, হ্যাঁ, যেটাকে বলা হচ্ছে যে গ্রুপ ওয়েল্ডের দুইটা ক্যাটাগরি আছে, কমপ্লিট জয়েন্ট পেনিট্রেশন গ্রুপ ওয়েল্ড, সিজেপি। সিজেপি সিজেপি মানে হচ্ছে আমার প্লেটের থিকনেস এবং ওয়েল্ডিং এর থিকনেস সেম অর গ্রেটার। হ্যাঁ, সে কমপ্লিট পেনিট্রেশন হয়ে দুইটা পার্টকে কমপ্লিটলি ফুল সেকশনে ফিউজ করে জোড়া লাগাচ্ছে। আর পার্শিয়াল হচ্ছে যদি এই থিকনেস ওয়েল্ডিংটা কমপ্লিট থিকনেসকে কভার না করে, তখন হবে পার্শিয়াল। তো সিজেপি ওয়েল্ডিং এর কোনো ডিজাইন লাগে না, এটাই বলছি। ডিজাইন ক্যালকুলেশন প্রয়োজন হয় না, কারণ আমি তো প্লেটের যে ক্যাপাসিটি সেম জিনিসকে ওয়েল্ডিং দিয়ে দিয়েছি। সো ইট ডাজন্ট নিড এনি এক্সট্রা ডিজাইন ক্যালকুলেশন। বলে দিলেই হলো যে এখানে সিজেপি দিয়ে জোড়া দিবে, বা শেষ, নো ডিজাইন ক্যালকুলেশন। পার্শিয়াল হলে তখন কতটুকু পার্শিয়াল তার জন্য হয়তো কিছু ক্যালকুলেশন লাগতে পারে। এখন এই যে গ্রুপ ওয়েল্ড, এই গ্রুপ ওয়েল্ডের বিভিন্ন রকম মানে ওই গ্রুপের শেপের উপরে বিভিন্ন রকম ক্যাটাগরি বলা হচ্ছে। যে একটা হচ্ছে স্কোয়ার, অর্থাৎ মুখামুখি এখানে একটা গ্যাপ দিয়ে তারপরে গ্যাপটাকে ওয়েল্ডিং দিয়ে ভরে দেওয়া হবে, এটা হবে হচ্ছে স্কোয়ার। এখানে এই গ্যাপটা ওয়েল্ডিং দিয়ে ভরে দিলেই আমার এটা হয়ে গেল, ফুল গ্যাপটা ভরে দিব। এখানে হচ্ছে ভি মানে হচ্ছে এখানে এরকম করে এটাকে আমি ভরে দিচ্ছি। এই তো স্কোয়ারের পরে তুমি যখন এইদিকে আসতে থাকবা, ভি বা ডাবল ভি বা সিঙ্গেল ইউ, তত তোমার খরচ বাড়তে থাকবে। কারণ এরকম এই যে ভি করে, তার মানে মুখটাকে তোমাকে প্রিপেয়ার করতে হবে এইভাবে, শেপটাকে ওইভাবে বানায় নিয়ে তারপরে ইউ হ্যাভ টু পারফর্ম দ্য ওয়েল্ডিং। তো এই বাট জয়েন্টের এই ফেসটা প্রিপেয়ার করতে যত বেশি খরচ হবে, এটার কস্টিং তত বাড়বে। সেজন্য এই যে শেষের দিকের এগুলো এক্সট্রিমলি কস্টলি, এবং এগুলো নর্মাল স্ট্রাকচারাল ডিজাইন, এগুলো আমরা ব্যবহার করি না। আমাদের স্ট্রাকচারাল ডিজাইনে যদি লাগে সবচেয়ে বেশি ইউজ হয় স্কোয়ার, আর তারপরে বড় জোর সিঙ্গেল ভি, অথবা সিঙ্গেল ভি থেকে এইটা লেস কস্টলি, সিঙ্গেল বিভেল, কারণ এটাতে একটা প্লেটকে অ্যাঙ্গুলার করে করতে হচ্ছে। তো এই যে বিভিন্ন জায়গায় এটার এক্সাম্পল আছে। টিপিক্যাল এক্সাম্পল যেটা তোমরা জানতে পারো, এই যে আমাদের পদ্মা সেতুর পাইল তৈরি করা হয়েছে কিভাবে? পাইল তৈরি করা হচ্ছে স্টিলের শিটকে বাঁকা করে সিলিন্ড্রিক্যাল শেপ দিয়ে সেটা আবার স্ট্যাক করে জোড়া দিয়ে তারপরে পাইলটাকে তৈরি করা হয়েছে। তো ওই যে সিলিন্ড্রিক্যাল হলো সিলিন্ডার পাইপ যে তৈরি করা হয়েছে পাইলটা, ওইটা স্টিলের প্লেটকে বাঁকা করে তারপরে সেখানে এরকম এই ভি গ্রুপ করে ওয়েল্ডিং করে এটা করা। যদি কেউ ইউটিউবে দেখতে পারে, ভিডিও থাকতেও পারে, ওইখানে এটা খুব সুন্দর ডেমনস্ট্রেশন দেওয়া আছে। হ্যাঁ, ফ্যাব্রিকেশনে না, এই গ্রুপ ওয়েল্ড এটা সাইটে করা খুব ডিফিকাল্ট। এটা ফ্যাব্রিকেশনটা ফ্যাক্টরিতে, মানে ফ্যাব্রিকেশন ইয়ার্ডে করতে হয়। সাইটে গ্রুপটা ফ্যাব্রিকেশন ইয়ার্ডে করতে হবে, আর ওয়েল্ডিংটা সাইটে তুমি করতে পারো, কিন্তু গ্রুপটা ফ্যাব্রিকেশন ইয়ার্ডে করে আনতে হবে। সাইটে বসে গ্রুপ তৈরি করা নট সাজেস্টেড, কারণ এটা কাটতে হবে, স্টিলটাকে তো কাটতে হবে। ওইটা হচ্ছে ওই যে স্টিল কাটে কি দিয়ে
হাইড্রোলিক জ্যাক দিয়ে ওই করাত দিয়ে কাটে, এটা হচ্ছে পাতলা হলে হয়, 5-10 মিলিমিটার বা 12 মিলিমিটার হলে। এর থেকে মোটা হলে তখন আর ওই ইয়ে দিয়ে কাটা যায় না, প্রেস দিয়ে কাটা যায় না, ওইটাকে তখন ওই গ্যাস ফ্লেম দিয়ে কাটতে হয়, ওই যে অক্সি অ্যাসিটিলিন ফ্লেম যেটাকে বলা হয়। অক্সি অ্যাসিটিলিন ফ্লেমটা এটা টেম্পারেচার প্রায় 3200 ডিগ্রি সেন্টিগ্রেড, 3200 ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচার রাইজ করতে পারে। তো ওইটা তখন লোহাতে দিলে লোহাটা গলে যায়। অক্সি অ্যাসিটিলিন ফ্লেম দিয়ে ওয়েল্ডিংও হয়, হ্যাঁ, বাট দ্যাট ওয়েল্ডিং কোয়ালিটি ইজ নট গুড, কারণ ওইখানে কোনো শিল্ডিং হয় না। শিল্ডিং না হওয়ার কারণে ওয়েল্ডিং এর কোয়ালিটি ভালো নাও হতে পারে, ইফ ইউ ডু ইট উইথ আয়রন বা স্টিল। গ্রুভ আছে। এরপরে হচ্ছে মোস্ট কমন যেটা, সেটা হচ্ছে ফিলেট ওয়েল্ড। ফিলেট ওয়েল্ডের চেহারা এরকম যে একটা প্লেটের উপর একটা লাগাই দিয়ে একটা প্লেটের উপর একটা ল্যাপিং। ফিলেট ওয়েল্ড ইজ অলওয়েজ অ্যাসোসিয়েটেড উইথ ল্যাপিং অর 90 ডিগ্রি কানেকশন, এরকম। অর্থাৎ দুটো দুটো সারফেসকে সে জয়েন করছে, যেটা আমরা দেখলাম, এবং এটার বিভিন্ন রকম এক্সাম্পল এখানে দেখতে পাচ্ছ। এগুলো আর ফার্দার ডিসকাশনের কিছু নাই, আরো কিছু এক্সাম্পল আছে এরকম করে। দিজ আর অল ফিলেট ওয়েল্ডস, দিস ইজ দ্য মোস্ট কমন, এবং এটা ফিল্ডে করা যায়। ফিলেট ওয়েল্ড, প্লাগ ওয়েল্ড, এগুলো ফিল্ডে খুব কমফোর্টেবলি এগুলা করা যায়, খুব কমফোর্টেবলি করা যায়। আচ্ছা, স্লট অ্যান্ড প্লাগ ওয়েল, এটা তো আগে দেখছো, আগেও দেখাইছি। এই স্লট অ্যান্ড প্লাগ ওয়েলটা ইন্ডিভিজুয়ালি কোথাও সাধারণত ব্যবহার হয় না, খুব রেয়ার। এটা ব্যবহার হয় যখন এই বাইরে ফিলেট ওয়েল দেওয়ার পরেও আমার টেনশন ক্যাপাসিটি অ্যাডিকুয়েট হবে না। অনেক সময় দেখবা যে তোমার এইটুক জায়গাতেই ওয়েল্ডিং দিতে পারতেছো, কিন্তু তোমার টেনশন ক্যাপাসিটি অ্যাচিভ হচ্ছে না, তখন এই প্লাগ করে করে অ্যাডিশনাল ওয়েল্ডিং দিয়ে এটা রেস্টুরেন্টটা আনা হয়। সো প্লাগ অ্যান্ড স্লট ওয়েল্ডিংটা নর্মালি মানে করা হয় না। এটা শুধুমাত্র মোস্ট অফ দ্য কেসে অ্যাডিশনাল স্ট্রেংথ আনার জন্য, যদি তোমার কখনো ওয়েল্ডিং দিয়ে এটা ম্যানেজ না হয়, ফিলেট ওয়েল্ড দিয়ে ম্যানেজ না হয় স্ট্রেংথ, তখন এটা করা হয়। আচ্ছা, এরপরে লাস্ট আজকের যে টপিকটা, আজকে আরো দুইটা টপিক আছে। ইনফ্যাক্ট তোমাদের এই শীটটা অনেক লম্বা, প্রায় 33টা স্লাইড আছে, তো সবগুলো স্লাইড আমি দেখাবো না, তোমাদেরকে দেখে নিতে হবে। ইম্পর্টেন্ট যেগুলো এগুলো দেখাচ্ছি। ওয়েল্ডিং সিম্বল। ওয়েল্ডিং সিম্বল মানে হচ্ছে কি, যে আমরা যখন ওয়েল্ডিং ডিজাইন করব, ওয়েল্ডিং ডিজাইন করার পর ড্রয়িংয়ে তো বলতে হবে যে ওয়েল্ডিংটা কি হবে, ওয়েল্ডিং এর ইলেকট্রোড কি হবে, এটা কি ভি হবে না প্লাগ হবে না স্লট হবে, এটা ওয়েল্ডিং এর সাইজ কত, ওয়েল্ডিং এর লেন্থ কত, সবই তো বলতে হবে। তো এই সব জিনিসগুলোকে খুব কম্প্যাক্ট অ্যান্ড প্রিসাইজ ওয়েতে বলার জন্য আমাদের এই ওয়েল্ডিং সিম্বল ব্যবহার করি আমরা। এই ওয়েল্ডিং সিম্বল ব্যবহার, আমি আগে ছবিটা দেখি। দিস ইজ দ্য সিম্বল। এটা খুব ক্লামজি মনে হতে পারে শুরুতে, এখানে আসলে সিম্বল একটাই, সেটা হচ্ছে এই যে এইটা, এখানে একটা অ্যারো আছে, ওয়েল্ডিংটাকে ইন্ডিকেট করা হয় এরকম একটা অ্যারো দিয়ে, এবং এরপরে অ্যারোর উপরে নিচে ডানে বায়ে অনেক লেখালেখি করতে হয়। তো ফার্স্ট সিম্বল হচ্ছে এরকম একটা অ্যারো, অ্যারোর মাথাটা হবে যেখানে ওয়েল্ডিংটা হবে ওইখানে অ্যারোর মাথাটা দিতে হবে। তারপরে এখানে একটা ফোল্ড করে, তারপরে এরকম লম্বা করে পিছনে একটা টেইল। তো এই যে হরিজন্টাল লাইন, এই লাইনের উপরে নিচে বিভিন্ন রকম সাংকেতিক চিহ্ন আসতে পারে, বিভিন্ন রকম সাংকেতিক চিহ্ন আসতে পারে, আর বাদিকেও কিছু নোট টোট লেখা যেতে পারে। তো এখানে এই সাংকেতিক চিহ্নগুলা সবগুলো একবারে দিতে গিয়ে একটু ক্লামজি হচ্ছে। আমি আগে সিম্বলগুলো কি হয় এটা একটু দেখে আসছি। এই যে আগের শিটে সেটা আছে। যেমন আমি যদি ফিলেট ওয়েল দেই, তাহলে ফিলেট কথাটা না লিখে আমি এরকম একটা ট্রায়াঙ্গেল দিব, তাহলেই হয়ে যাবে। ট্রায়াঙ্গেল দিলেই তখন বোঝা যাবে যে আমি ফিলেট মিন করতে যাচ্ছি। বা এরকম ভি সিম্বল দিলেই বলা হবে, বোঝা যাবে যে ভি গ্রুপ ওয়েল্ড, বাট ওয়েল্ড এটা ব্যবহার করতে হবে। হ্যাঁ, আবার এই যে এখানে এই যে অ্যারোটা শুরু হয়ে এখানে ভাঁজ হয়ে এখানে যাচ্ছে, ভাঁজের এখানে যদি এরকম একটা ফ্ল্যাগ সিম্বল থাকে,
এই ফ্ল্যাগ সিম্বলটা, যে এখানে ফ্ল্যাগ সিম্বল আছে, ফ্ল্যাগ সিম্বল মানে হচ্ছে ফিল্ডে ওয়েল্ডিং হ্যাজ টু বি ডান ইন দ্য ফিল্ড অ্যাসেম্বল করার পরে। আর ফ্ল্যাগ সিম্বল না থাকলে বুঝতে হবে এটা ওয়ার্কশপে ওয়েল্ডিংটা করে আনতে হবে। হ্যাঁ, এরকম আছে। তারপরে হচ্ছে এই যে এখানে একটা সার্কেল দেওয়া যায়। এই সার্কেল দেওয়ার মানে হচ্ছে ওই যেটা ইন্ডিকেট করা হচ্ছে পুরোটাই ওয়েল্ড করতে হবে, অল অ্যারাউন্ড ওয়েল্ডিং। হ্যাঁ, মানে অল অ্যারাউন্ড ওয়েল্ডিং মানে হচ্ছে এই যে এখানে এই যে এরকম, এই যে এই পাইপটা এই প্লেটের উপরে বসতেছে, এটা পুরো চতুর্দিকে ওয়েল্ড করতে হবে। এইটা ইন্ডিকেট করার উপায় হচ্ছে ওই এখানে একটা সার্কেল দিয়ে দিলে এটা অল অ্যারাউন্ড ওয়েল্ডিং। আচ্ছা, আমরা কয়েকটা এক্সাম্পল দেখি, এক্সাম্পল দেখলে এটা আরো ক্লিয়ার হবে। যেমন এই যে এখানে এখানে এক্সাম্পলটা দেখো, প্রথম এক্সাম্পল, এটা একটা টি কানেকশন, ওয়েল্ডেড ওয়েল্ডেড টি জয়েন্ট, এখানে ফিলেট করা হচ্ছে। তো কি করা হচ্ছে, এইখানে ওয়েল্ডিংটার বদলে এখানে একটা অ্যারো দিয়ে এটাকে নেওয়া হচ্ছে। টেল নাই, টেলটা দিতে হবে অপশনাল, এটা না দিলেও চলে, দিলেও চলে। এই যে ট্রায়াঙ্গেল দিয়ে এখানে ফিলেট ফিলেটকে মিন করা হচ্ছে। এই ট্রায়াঙ্গেলটা দিয়ে বলা হচ্ছে যে এখানে একটা ফিলেট ওয়েল্ড হবে। এই 3/8 হচ্ছে এটার সাইজ, সাইজ মানে হচ্ছে যে এই সাইজটা কতটুক হবে, এই সাইজ মানে হচ্ছে এটা, এটা কতটুক হবে। আর পরের 6 হচ্ছে লেন্থ, মানে আমার পারপেন্ডিকুলার কতটুকু রান করবে ওয়েল্ডিংটা, দ্যাট ইজ দ্য লেন্থ। আচ্ছা, আরো আছে, সেটা হচ্ছে যে এই যে ট্রায়াঙ্গেলটা দিলাম, এই ট্রায়াঙ্গেলটা তো আমি নিচে না দিয়ে উপরেও দিতে পারতাম, পারতাম না? দেওয়া যাবে না। এটার মানে আছে, মানে হলো তুমি অ্যারোটা যেখানে দেখাচ্ছ ওইখানেই যদি ওয়েল্ডিংটা হয় তাহলে ট্রায়াঙ্গেলটাকে নিচে দিতে হবে। আর অ্যারোটা যেখানে দেখাচ্ছ ওয়েল্ডিংটা যদি আদার সাইডে হয় তখন ট্রায়াঙ্গেলটা উপরে দিতে হবে। যেমন এই যে এখানে ট্রায়াঙ্গেলটা উপরে দেওয়ার মানে হচ্ছে আমার অ্যারো এই পাশে কিন্তু ওয়েল্ডিং এই পাশে। ড্রয়িং এর সুবিধার্থে এইগুলো আনা হয়েছে। কি ক্লিয়ার? হ্যাঁ, ওই পাশে দেখালে আবার ট্রায়াঙ্গেল নিচে দিয়ে দেখাইতা। তুমি যদি এখানে দেখাই এটাকে, এটাকে যদি আমি এখানে দেখাই তাহলে এটাকে এইভাবে দেখাতে হবে, তাহলে এটাকে এইভাবে দেখাতে হবে, তাহলে এটাকে এইভাবে দেখাতে হবে। এটা আচ্ছা, আরো আছে। ইয়েস, হ্যাঁ, হ্যাঁ, তুমি তো ডিজাইন করে কতটুকু লেন্থ লাগবে এটা তো তুমি ডিজাইন ক্যালকুলেশন করে বের করবে, বের করার পরে ওইটা এখানে দেখাতে হবে যে এটা এরকম। আর লেন্থ না দিলে মনে মিন করা হয় যে পুরোটাই দিতে হবে আর কি। হ্যাঁ। যেমন এখানে এখানে হচ্ছে ভি ইনভার্টেড ওয়ান সাইডেড সিঙ্গেল সাইডেড ভি, তবে সিঙ্গেল সাইডেড ভি 45 ডিগ্রি, তার মানে হচ্ছে এখানে 45 ডিগ্রি অ্যাঙ্গেলে এইদিকে কেটে এখানে ওয়েল্ডিং হবে। আর এটা উপরে দেখানোর অর্থ হচ্ছে যে অপর আদার সাইডে চলে আসছে, এটা এইখানে ওই এরকম, এটা হচ্ছে এরকম। আবার এখানে একদিকে দেখায় উপরে নিচে দেখানোর অর্থ হচ্ছে এইদিকেও আছে এইদিকেও আছে, এই যে এখানে এটা, এটা ইন্টারপ্রিটেশন হচ্ছে এরকম। তো এগুলো এগুলো তোমাদেরকে জানতে হবে এবং ব্যবহার করতে হবে। তারপরে যেমন এখানে স্পট আছে, এখানে ফিল্ড ওয়েল্ডিং এর সিম্বল আছে, এটা পরের শীটে যাই। যেমন এখানে এখানে বলা হচ্ছে যে এই কলামের সাথে এই গাছের প্লেটটা ফিল্ডে ওয়েল্ডিং করতে হবে, কারণ এই যে ফ্ল্যাগ সিম্বল দেওয়া আছে একটা ফ্ল্যাগ সিম্বল, এবং দুই পাশেই বিভেল ওয়েল্ডিং ফ্রন্ট ফেসে ব্যাক ফেসেও করতে হবে। এই যে উপরে নিচে দিয়ে দেওয়া, এবং সাইজটা বলে দিচ্ছে যে 1/4 ইঞ্চ, লেন্থ বলা নাই, তার মানে পুরোটাই এই পুরোটাই ওয়েল্ডিং করতে হবে, এই যতটুকু লাগবে পুরোটাই ওয়েল্ডেড হতে হবে। হ্যাঁ, এটা হচ্ছে অল অ্যারাউন্ড। এইখানে এই অল অ্যারাউন্ড সিম্বল মানে হচ্ছে ওয়েল্ডিংটা এরকম হবে, এটার মানে হচ্ছে এটা অল অ্যারাউন্ড ওয়েল্ডিং। হ্যাঁ, অল অ্যারাউন্ড এরকম ওয়েল্ডিং হবে। আর এই টেইলের পিছনে ওয়েল্ডেড ইলেকট্রোড বলে দিতে পারো, বা কোনো কথাবার্তা কমেন্টস লেখা থাকলে এগুলো লিখতে পারো আর কি, অল্প কথায় এইভাবে।
তো এইটাই হচ্ছে ওয়েল্ডিং এর সিম্বল। তোমাদের পরীক্ষার খাতায় পরীক্ষার সময় অঙ্ক যখন দেওয়া হবে, অঙ্কের মধ্যে ওয়েল্ডিং এর সিম্বল দেওয়া হবে। সো ওই সিম্বলগুলো প্রপারলি ইন্টারপ্রেট করে অঙ্ক করতে হবে। সে আমি একটা ওয়েল্ডেড জয়েন্টের ক্যাপাসিটি বের করতে বললাম, তো এখানে ওয়েল্ডিং এর সাইজ, লেন্থ এগুলো সব আমি কিন্তু সিম্বলিক্যালি দেখাবো। কাজে ওইখান থেকে ওয়েল্ডিং কোথায় আছে না আছে বের করে অঙ্ক করতে হবে। কাজে এগুলা তোমাদেরকে এগুলা প্র্যাকটিস রাখতে হবে। মোটামুটি আজকের বেসিক জিনিস শেষ। এরপরে কিছু টপিক আছে। এখানে পজিশন অনুযায়ী এটা ফ্ল্যাট না হরিজন্টাল না ভার্টিক্যাল, ওভারহেড। এই যে ওভারহেড ওয়েল্ডিংটা মানে মাথার উপরের ওয়েল্ডিংটা, ওটাই বলছিলাম যে ইলেকট্রিসিটি ফ্লোয়ের ডিরেকশনে মেটালটা থ্রো করে আর কি, তা না হলে এটা হতো না। এরপরে যেগুলো পুরোপুরি ডেসক্রিপটিভ, কি কি কোয়ালিটি দিয়ে ওয়েল্ডিং এর, কি কি ফ্যাক্টরের উপরে ওয়েল্ডিং এর কোয়ালিটি মানে নির্ভর করে, এগুলোর কিছু ডেসক্রিপশন আছে, এগুলো তোমরা পড়ে নিবা। যেমন প্রপার ইলেকট্রোড, প্রপার প্রিপারেশন লাগবে, ডিস্টরশন কন্ট্রোল করতে হবে, অনেক কিছু আছে। তারপরে হচ্ছে যে পসিবল ডিফেক্টস। হ্যাঁ, এখানে মোট 6টা ডিফেক্টের কথা বলা আছে। এই 6টা ডিফেক্ট যেমন ইনকমপ্লিট ফিউশন, এরকম ওয়েল্ডিং হলো কিন্তু মাঝখানে এরকম ভয়েড রয়ে গেল, গ্যাপ, ফিউশন কমপ্লিট হয়নি, এরকম হতে পারে, এটা একটা ডিফেক্ট। ইনএডিকুয়েট পেনিট্রেশন, পুরো জয়েন্টটা ভরে না, এখানে একটু গ্যাপ রয়ে গেছে, এরকম আরো আছে। আন্ডারকাট, আন্ডারকাট মানে হচ্ছে ওয়েল্ডিংটা মেইন মেটালটাকে কেটে ভিতরে ঢুকে গেছে, এটাকে বলে আন্ডারকাট। এটা একটা ভেরি ব্যাড ডিফেক্ট ওয়েল্ডিং এর। অনেক সময় এক্সেসিভ হিট জেনারেট হলে বা ইলেকট্রিসিটি ফ্লো বেশি হলে এটা হয়। তো এগুলো তোমাদেরকে পড়তে হবে। এগুলো পড়তে হবে এই কারণে যে এগুলো থেকে প্রশ্ন আসে, ডেসক্রিপটিভ কোশ্চেন আসে পরীক্ষার সময়, এবং এগুলো মোটামুটি টাচ করলেই ফুল মার্ক চলে আসে। সো পরীক্ষার জন্য এগুলো ইম্পর্টেন্ট, এগুলো তোমরা পড়বা।